চিনতে পারছো না রায়হা আমি তো তুমি আরে তুমি মানে রায়হান তুমি কি ভয় পেয়েছো তুমি পাক্কা ইমানদার তাহলে নিজের ঘর বাড়ি থেকে ভয় পাচ্ছ কেন যেখানে তোমাকে অনন্ত কাল থাকতে হবে এখান থেকে পালিয়ে কোথায় যাবে তুমি খুশি আসো রায়হান ইমান ঠিক না করে কবরস্থান এসেছ কিন্তু কবর এসো না কারণ বেঈমানদের জন্য কবর বড়ই ভয়ঙ্কর ঘাঁটি আমার তো ঠিক আছে চুপ কর মিথ্যাবাদী শিবশাস্ত্রী বড়জন পাশে তারপর শেষ তারপর তুমি দেড় ছাড়া তোমার ঘুম হারাম পুলিশের নাম শুনলেই তোমার ফিরে চলে যায় অথচ কেমন পর্যন্ত কবরে তোমাকে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে তার ভয়ে কোথায় পালিয়েছ অনন্তকালের জাহান্নামের আগুনের ভয়ে কয়দিন দূর স্বপ্ন দেখেছ যে আজরাইল হাত বাড়িয়ে রাত দিন তোমার পিছু হচ্ছে ওই আল্লাহর হুকুম হলেই তোমার জান কবচ হবে তার ভয়ে কয়দিন তুমি দূর স্বপ্ন দেখেছ ওই দেখো ওই কবর গুরুতে যারা আছে আজ তাদের কোনো সঙ্গী নেই দুনিয়ার কোন ডিগ্রি কোন সম্পদ কোন বন্ধু কোন বান্ধবী আজ তাদের কোনো কাজে আসতেছে না যারা সুখে আছে তারা মহাসুখে আছে আজ কষ্টে আছে তারা ভয়াবহ কষ্টে আছে বোকাদের মতো হুজুগের তালে আর দৌড়িও না একটু ভাবো কোনটা তোমার আসল বিপদ মুয়াজ্জিন সাহেব কি কিছু বুঝতে পেরেছিল হ্যাঁ মুয়াজ্জিন সাহেব কিছুটা আজ করতে পেরেই কৌশলে কবরস্থানের দিকে নিয়ে গেল কবরস্থানে গেলে এমনিতেই মানুষের ইমান বেড়ে যায় তারপর মুয়াজ্জিন সাহেবের হৃদয়স্পর্শী কথায় রায়হানের ইমান আরো বেড়ে গেল শেষে কি হলো তারপর রায়হানের ইমানই শক্তি বেড়ে গেল তার কাছে দুনিয়ার বিপদের চেয়ে আখেরাতের বিপদই বড় মনে হতে লাগলো সে সিদ্ধান্ত নিল যে শহরে ফিরে যাবে পাপ যদি হয়ে থাকে তার প্রায়শ্চিত্ত যেন দুনিয়াতেই হয়ে যায় তারপর ওই দিন সন্ধ্যায় রায়হান মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে বিদায় নিলেন মুয়াজ্জিন সাহেব কোনো বাধা দিলেন না রায়হান শহরে ফিরে গেল মামুন মামুন দেশে আছে মানুষ সামান্য জেল ফাঁসির ভয়ে দেশ থেকে দেশে পালিয়ে বেড়ায় চোখের ঘুম হারাম হয়ে যায় তাহলে অনন্তকালের জাহান্নামের ভয়ে আমাদের কোথায় পালিয়ে যাওয়া উচিত মনের মধ্যে কতটুকু রং তামাশা থাকা উচিত যে কোনো সময় আমরা আজরাইলের হাতে ধরা খাবো যে কোনো সময় এই দুনিয়া মিছে মায়া ধোকা বাজির ঘর আপন আপন করছো যাদের তারা সবাই পয়র সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্তহে অনেক কিছু করিয়াছো ফিকিরও করিয়া বালাখানা শ্রেণী পুত্র সকলে ছাড়িয়া সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া দুস্তহে এই দুনিয়া জুড়ছে রে ভাই আনন্দেরই মেলা সেই মেলাতে আইসা কত কত রঙের খেলা পশ্চিমে তাকাইয়া দেখো দুই বাজার তোর বেলা দুস্তহে